প্রতিদিন নানা পরিস্থিতির মোকাবেলা করতে করতে আমাদের এনার্জি কমতে থাকে। শারীরিক এনার্জির সাথে সাথে আমাদের মানসিক এনার্জিও কমে। শারীরিক এনার্জি ফিরে পেতে যেমন প্রতিদিন খাবার খেতে হয়, তেমনি মানসিক এনার্জি ফিরে পেতে প্রতিদিন নিজেকে অনুপ্রাণিত করতে হয়। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিকমতো পরিকল্পনা করে না এবং নিজের উপর পুরোপুরি বিশ্বাসটা রাখতে পারে না। বিজয়ীরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং কোন প্রক্রিয়ায় পৌঁছাতে চায়। আমার অভিজ্ঞতা বলে শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকারের ইচ্ছা। সত্যিকার ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। কখনো না পড়ে যাওয়ার মধ্যে বীরত্ব নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝে সত্যিকারের বীরত্ব লুকিয়ে থাকে। জ্ঞান, দয়া, মায়া এবং সাহস, এই তিনটি মানুষের সবচেয়ে বড় মানবিক গুণ। যদিও কোনো লক্ষ্য পূরণ করা অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য পরিবর্তন করবেন না। লক্ষ্য পরিবর্তন করার বদলে আপনার কৌশলকে পরিবর্তন করে ফেলুন। মোটিভেশন দিয়ে তোমার দিন শুরু করো, অভ্যাস দিয়ে তুমি সামনে এগোবে ইনশাল্লাহ। যদি সন্তুষ্টি নিয়ে ঘুমাতে যেতে চাও, তবে ফজরের নামাজ এবং লক্ষ্য নিয়ে তোমার দিনটিকে শুরু করো। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সবগুলো চ্যালেঞ্জই মোকাবেলা করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। হয়তো হতাশ হয়ে থাকো, না হলে নিজেকে অনুপ্রাণিত করো। সবকিছু তোমার উপর নির্ভর করবে। বড় অর্জনের জন্য শুধু কাজ করলেই হবে না, স্বপ্নও দেখতে হবে। তবে সেটা ঘুমিয়ে নয়, জাগ্রত থাকে। পরিকল্পনার সাথে দৃঢ় বিশ্বাসও থাকতে হবে। একজন মানুষের অর্জন কত বড় তা দেখতে হলে এটা দেখো যে সেই অর্জনের পথে তাকে কতটুকু বাধা অতিক্রম করতে হয়েছে। সৃষ্টিকর্তার কাছে সেই ধনীরাই প্রিয় যারা ধনী হওয়ার পরও গরিবের মতো বিনয়ী। বাস্তব যে কোনো কঠিন অবস্থা কাটানো সম্ভব। মানুষ শুধু মনে মনে কল্পনা করে কঠিন অবস্থা কাটাতে পারে না। বেশিরভাগ মানুষই সফল হওয়ার ঠিক আগ মুহূর্তে হাল ছেড়ে দেয়। সুখ আর দুঃখ একে অপরের সাথে সম্পর্কিত, ঠিক যেমন গোলাপের সাথে তার কাঁটার সম্পর্ক। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে একত্র করলে তা বিরাট একটি বস্তুতে পরিণত হয়। ফোঁটা ফোঁটা পানি দিয়ে প্রলয়ঙ্কারী বন্যা সৃষ্টি হয়। যে কঠিন অবস্থা দেখেনি সে প্রাচুর্যের মূল্য দিতে অক্ষম। একটি যুদ্ধ জয় করতে হলে তোমাকে একের অধিকবার যুদ্ধে লড়াই করতে হবে। একজন মানুষ যত বেশি বড় হতে চায় তত বেশি বড় সে হতে পারে, কিন্তু তার উপর বিশ্বাসটা রাখা জরুরি। তার যদি সাহস এবং নিবেদন থাকে এবং সে যদি বড় অর্জনের জন্য ছোট ত্যাগ স্বীকার করতে রাজি থাকে, তার পক্ষে যে কোনো কিছুই সম্ভব। যতক্ষণ শ্বাস চলছে ততক্ষণ চেষ্টা করে যান, কারণ এখন আপনি সাফল্যের সবচেয়ে বড় উপায়টি জানেন। আপনি যদি যথেষ্ট চেষ্টা করেন, আপনিই জিতবেন। অতীতকে আপনি বদলাতে পারবেন না, কিন্তু বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে আপনি বদলাতে পারেন। জলের দিকে শুধু তাকিয়ে থাকলে আপনি কোনোদিন সাগর পাড়ি দিতে পারবেন না। সমস্যা আপনাকে থামিয়ে দিতে আসে না, আপনাকে পথ দেখাতে আসে। আপনার গতকাল পড়ে যাওয়ায় কোনো ক্ষতি নেই যদি আজ আপনি আবার উঠে দাঁড়ান। নেই বলতে কিছুই নেই, যা আছে তাই দিয়ে শুরু করুন। দেখবেন যেটা ছিল না সেটাও পেয়ে গেছে। শেষে একটাই কথা থাকে, মানুষের কোনো ধারণাই নেই যে সে কতটা ক্ষমতা রাখে।